কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। সাউন্ড টেস্ট করব। এটা কমপ্লিট একটা বোর্ড স্টুডিও। তো এটার মডেল হচ্ছে AK170। এখানে লেখা আছে মডেল দ্য হাই-ফাই স্টুডিও এমপ্লিফায়ার বোর্ড। পুরো কমপ্লিট একটা বোর্ড। তো এটা পিছনের সাইড, এটা সামনের লুক। তো এদিকে একটা অন অফ সুইচ আছে দেখুন। তো এটা বেসের ভলিউম, এটা ট্রেবলের ভলিউম, তো এটা মেন ভলিউম। তো এই অবস্থা বোর্ডটি থেকে নিছি একটা সাউন্ডের জন্য, একটা অফারের জন্য। তো দেখবো বেস কেমন হয়, সেটাই দেখবো কেমন সাউন্ড কোয়ালিটি হয়। তো ভিডিওটি শুরু করতেছি। ভিডিওটি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি অডিওটি ইনপুট করতেছি, তো মিউজিকটি প্লে করতেছি। তো পাওয়ার দেওয়ার জন্য আমি 15 ভোল্ট 5 এম্পিয়ার পাওয়ার সাপ্লাই ইউজ করতেছি। তো লাইনটি দিচ্ছি, দেখুন সুইচটি দিলাম, এটা অন হলো। তো আমি মিউজিকটি প্লে করতেছি। তো সেরকম বাজতেছে, বেসও আছে হেভি। এগুলো কালেকশন খুব ইজি। তো চাইলে আপনারা এই বোর্ডটি ইউজ করতে পারেন। এটা ব্লুটুথ নেই, ব্লুটুথ ছাড়াই আসে। তো একটি স্টুডিও 12 ভোল্ট 5 এম্পিয়ারে চলে। এখানে লেখাই আছে 2 এম্পিয়ার অথবা 5 এম্পিয়ার পাওয়ার সাপ্লাই ইউজ করতে পারবেন। তো দেখতে খুব সুন্দর। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।